معنی او جاری که آشما آشنا شدی. ایم آتیر ای آنوشتنی شابدی. ایم از همون که کامل دیم. ایم کالن چند بارم. ایم آتیر چنی ای آنوشتنی चिंता एवं शक्नों को उनके उद्देश्य ये ट्रस्ट पांच वर्षों पड़े थे शर्मिना में और शर्मिना में दूर तो गए शर्मा को तो विजय छात्री इतिहास छात्री एवं रचना रचना कुछ कुछ जो भी तेज़ विजय कर चुके हैं एवं उपस्थित ताजुद्दीन आक्तो एवं ताजुद्दीन पांच चक्रें छात्र छात्री वो विश्व तले छत्ती जरूर बुस्ती ताज़ा ताने शक्ल के हमें उन्हें तो नियाना ची कि आज के जिस समय टाटा एक नए शते बैंक हो ची इस समय टाके जो कि हमरा धारण करते पड़े रिमीज भाषा से अनशिवी भाषा से जिला जेक विश्व कौन मानुष जिन्हें राजनीतिक अंगड़े हमारे की अनुभव भूमिका पालन करें चें इतिहास की विरोध दिशांतो ताहले मैं बोलने को ही कि हमारे चिंता ज्ञान एवं उद्योगे जिस पुराण भाड़ प्रयोजन चल हमारे देश आदेश और पौर शिशु जो हमारा लाभ करते पारे नहीं कारण जाति जनों को मुंडु शेख मुजी शॉव जाति के चार नेता ताने क्या ब्राह्मण ये चीज़ उनके खाने ताजुद्दीन अहमद शायबे राष्ट्रचिंता जब उनकी फॉलन घर बार बात अच्छी लग शेहिता पुत्र पुत्र पते पारे नहीं एवं शेहिदी थी के चिंता कर दे जितार जुद्ध चिंता लगी चीज़ लो जब लेखने ये विषय के लिए हमरा अलग-अलग कुछ शांति और संघर्ष विषय जे दिश्चिमुंगी जिकन थे के शर्मिला में देनी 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 ये उद्देश्य नहीं ये शांति और संघर्ष के विषय का नहीं देनी काल छोड़चन दर्शाने उसी के निकाल छोड़चन एवं ताजुद्दीन शायद हमारे बोल लें जो तो शुरू थे जे अभी कोकनो मोर्डी जो भी बड़ा देखते पड़ता था एवं हमारे क्या थे जो थे पॉलिकल बना करते थे अतएव एक है तो मानुषों के दर्शन की जोड़ था एवं शेज़र ने बताया जे हमारे कामर इस्लाम शायद जे छोटी देखे चिलन ये खाने के जानवर इस मुट्ठी शब्द और तो विशेष तो नशील की जोखे कुछ बात दुखे देखा दिए चलो ये वो शेज़े ही बताए अमादे आज तो शब्द जुद्धो चिंता एक बड़ो विषय चलो कि हमने जानवर को देखो ची मानुष होता जाते जुद्धे मानुष जाते होता ना है छुट्टा है ना तब तो हम जब बोलती था जब हार्श निकल चले क्या मतलब एजुकेट जब दिल्ली से आए ना है तो वो कितनी जेजुकेट जब आयकोर्टी को ये वो मानुष ऊपर जेब अन्ना है वो तचार वो में जुट जाने दिया हुए थे शरीर के कोटो दूधो शॉप दिखा रहा जाए तो वो इधर तब जुट चिंता विषय की चल ये वो हमरा जो भी रीमी जी बात तो बोल जो लोग को रीमी जी ताजुद शायद डायरी थी जो लिखा रोए थे वो अनेक अभी मने को जी रीमी एक्चुअल ताजुद दिन कॉर्स को पढ़े वो ताजुद दिन शायद पुणे पुट्टे के लिए तार
دیمیش پیتا که نیزد که بایی لیکه چه نارمونه های اشکوانان رکی بایی جوان پیتا زد که نامد داده نارمونه یه زد چه نشه بر بیشوائی جه مانوی دیکلو تا راست چیتا دیکلو تا راجنیتی دارشن گلو جه بایی پتیمان تو بیچه شکل تو بی اولیک جو کو دی اما که ये बोले चलो जब शारुख पोखरी था एक परचम है तो हमें शुभायम बोला जब शारुख पोखरी था व्यक्ति के लिए वो तो थी जस्टिस का राह बना अर्थात विशाल जब व्यापकता रही थी ताजुद्दीन शायबे ताजुद्दीन तार चिंता तार दर्शन तार नस्ल दर्शन तुत्ते शंपर के तार एडमिनिस्ट्रेशन शंपर के शब्द विषय जस्टिस को तगला कि शोएब प्रोजेक्ट तो ये बोले चलो कि अपना स्थिति थी कि जो गुलाब अपनी जानता शंपर के शेगुला बोले बड़े को था शादी ना हुई तो अभी शेषित्य तो लिखो कि हमारे सिस्टर शोएब हमारे जीवन में शे शोएब टाइप हमने खूब एक्शन थे घनिष्ठ एक आश्चर्य तो बेच चला ये तो हमने है जब हम श एवं शेडिंग सी के जब ये देखते गए और उन्हें है जब आज इतने शायद ये विषय की इतने बोलते ये बोले चें शी बोले चें शेडर बोले चें जब विश्व शाचली शी जब अपन देश भागल तोकों ये मुस्लिम ये के राजनीति देती कुछ बड़ा जावे ना शेदा तिनी किंतु बोलोची करे चिलन वो शेकरों ने दूसरी विषय जोर्थों की मुक्ति को था जैसा दायित्व आज अतिरिक्त जब आर्टिकल दौर करते चेंज चिलन उत्तम जीवन है अतः मुस्लिम दिन धारावाही करता है तिनी राजनीति बोलोट क्या है वो शेकरों ने अपना लोगों को कर जो विश्व उपचार � बोलो तेरी किंतु आवेली के राजनीति से जोड़ी तो हमने मनुष्य ते पन्न शाल उन्हीं आवेली के राजनीति से जोड़ता है पर एवं शेदा जब कौन मुस्लिम शब्द की उठी जब कौन इधर के एक ही अशंप्रदाय राजनीति दाव अर्थात शंकुलेजन है ये आवेली के द्वार से मुक्त हो गए एवं शेखने अर्थों की जो मुक्ति विषय हम जब तरह रूप माहौल किसे ना माहौल के मीटिंग तक हो, शेखर एक काम से मीटिंग इधर कोई वक्त ना हो और नीति परिशाले ताज दिन क्यों थे? उन्हें जो आनिश्चित निर्वाचन जे अभूतपूर्व विजय रोचित होए एवं शेखर ने इस छात्रों पानोल भाषा नॉन थे जरा खूब एक्टिवली काम कर चले एवं ये विश कोई थकते हमारे शे भाषा में शौंय तभी तो ताजुद्दीन शेर गाजी उल्हाक शेर हमारे प्रयात राष्ट्रपति जुलूरहमान शेर एवं इरा अब्दुल गोमिन शेर इन चार जन तो कौन ये बस लोग करें थाके ना उनको ता शामोगी राजनीति साथी जुड़ दो छिल एवं शेषों में थे कि ये चिंता स्क्रॉन करे ये अर्थात मुक्ति एवं बांग्ला बांग्ले जे एक ये विशिष्ट विषय एक ये आधुनिक राष्ट्रवादियों ने जे चिंता ना शिकंत के शुरू हुई चौनो निर्वाचन के बाद हमारे यही प्रथम ताशते घनिष्ठ वर्षों जो खड़े चौनो निर्वाचन के बाद जितनी तो अपन तो आखिर कुछ वर्ष करेंगे चौनो मंत्री शांति जी बच्चे ऐसा करना जी बच्चे जीवो जितनी तो अपने बेकार ने बड़े बेकार चं तो शायी शामिल डॉक्टर पुरी
চেয়ারম্যান বাসায় একটা ছোট্ট ঘর রিসেপশন, সেখানে আমার সৌভাগ্য হয়েছিল আমি কোয়েম সাহেবের ওখানে আমরা আড্ডা দিতাম অনেকটা তার ওষুধের দোকানে এবং ওই সভাতে আমি আমন্ত্রিত ছিলাম সে সময়। এই তার সাথে প্রথম পরিচয় এবং প্রথম ঘনিষ্ঠতায় পরিচয়, এমনি আমরা একসাথে মিসি করেছি, মিটিং করেছি, কিন্তু ঘনিষ্ঠ পরিচয় সে সময় থেকে। এই মানুষটিকে দেখলাম যে তিনি অন্যদের খুব আকৃষ্ট করতেন এবং যে কোনো পরামর্শের ক্ষেত্রে তার কাছে তাজুদ্দিন সাহেব একটা বিশেষ ভূমিকা থাকে এবং এই গ্রুপটা যে তৈরি হয়েছিল অরিজিনালি আবুল হাশিম সাহেব যখন মুসলিম লীগের সেক্রেটারি ছিলেন সেই সময় কবরুদ্দিন সাহেব, আবুল হাশিম সাহেব, তাজুদ্দিন সাহেব এরা একত্রিত তোহা সাহেব এরা কিন্তু একত্রিত কাজ করেছে। তো এই দীর্ঘদিনের কাজের মাধ্যমে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে একটি নতুন স্রোতধারা সৃষ্টি হয়েছিল সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক চিন্তার ক্ষেত্রে, তার যারা পুরোধা ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদের ভিতরে কিন্তু তাজুদ্দিন সাহেব চিন্তার দিক থেকে সবচেয়ে অগ্রগামী একজন ব্যক্তি ছিল। অতএব তাকে যখন এই আমি খুব দ্রুত কতগুলো বিষয়তে চলে যাচ্ছি, 54 নির্বাচনে যে নির্বাচিত হলো এবং নুরুল আমিন সেও একজন ছাত্র খালেক নওয়াজের সাথে কাছে পরাজিত হওয়ার সম্পূর্ণভাবে এবং বিপুল ভোটে তখন মন্ত্রিসভা গঠন করা হলো, কিন্তু সে মন্ত্রিসভাকে এটা এখানে আলমজিদের রায় তৈরি করে সে মন্ত্রিসভাকে ভেঙে দেওয়া হলো এবং তারপরে 1954 সালে এই মন্ত্রিসভা ভেঙে দেওয়ার পর আমরা সবাই বন্দী হলাম, রাজনীতি সাহেব বন্দী হলেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব সহ প্রায় হাজার হাজার ছাত্র, যুবক, রাজনীতিবিদ, কর্মী তারা সব বন্দী হন এবং সেই সময়তে আমার সুযোগ হয়েছিল কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, ঢাকা জেলে থাকার এবং সেই সময় আন্তর্জাতিকভাবে যে পাক আমেরিকান ব্যাচ তৈরি হল সে ব্যাচের মাধ্যমে এই কমিউনিস্ট বিরোধী বা এই কমিউনিস্ট বলতে যে কোনো প্রোগ্রেসিভ চিন্তাধারাকে তারা এই চোখে দেখত এবং সেই সময়তে এই পাক আমেরিকান মিলিটারি প্যাক্টের ফলে যে এই পূর্ব পাকিস্তানের তৎকালীন পূর্ব পাকিস্তানের যে পরিবর্তন সেটাকে তারা কখনোই ভালো চোখে দেখেন। তাজুদ্দিন সাহেব প্রায়ই আমাকে বলতেন এই কথাটা যে যেখানে দেখবেন যে আমেরিকার কোনো ছায়া পড়েছে ওই জায়গা পড়ে গেছে, ঘাস পর্যন্ত সেখানে থাকে না। এই তৎকালীন আমেরিকার চিত্রটা সেরকমই অবস্থায় ছিল এবং সেই অবস্থাতে যে 54 থেকে এই পাক আমেরিকান মিলিটারি প্যাক এবং সিয়াটল সেন্ট্রোর এজের ভিত্তিতে যে রাজনীতি তার পাকিস্তান তৈরি হলো সেখানে যে একমাত্র কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ছিল বড় পরিষদ যেটা বলা হতো সে গণপরিষদটাও ভেঙে দেওয়া হলো এবং গণপরিষদ ভেঙে দেওয়ার পরে যে ভয় সৃষ্টি হলো পাকিস্তানের সেই ভয় তাকে রক্ষা করার জন্য আবার একটি গণপরিষদ গঠিত হলো, সেই গণপরিষদ গঠিত করার জন্য আবার পূর্ব পাকিস্তান অ্যাসেম্বলিকে দরকার হলো, অন্যান্য অ্যাসেম্বলিকে দরকার হলো, তার তখন ভোট দিয়ে এই গণপরিষদ নতুন করে সৃষ্টি করলো। সেই সময় আমার মনে আছে আমি জেলখানায় একটা লিগ মামলা বা প্রথম ড্রাফট নিজের হাতে করা ওখান থেকে আমি সেন্ট্রাল জেলে পাঠিয়েছি, তো তবে আইনজীবী হয়নি, তো সেই লিগ মামলা খারিজ হয়ে গেল, খারিজ হয়ে গেল কারণ ওই যে আইনটি তৈরি হয়েছিল যেখানে 1935 অ্যাক্টে একটা নতুন প্রভিশন দিয়েছিল 233 ক ধারা বোধ এবং সেই ধারাতে আমরা রিট করেছিলাম, তো সেটা বলে যেটা যেহেতু গণপরিষদ পাশ করেছে এটাতে প্রেসিডেন্টের সাইন নেই অত এটাও এটাও নষ্ট করে দিল। তো সেই খান থেকে বেরিয়ে এসে আবার দেখালো খুসরুয়া ফলে এই সদ্য মুক্ত রাজবন্দী আমরা 56 সালে যখন রিলিজ হলাম তাদের সব রিলিজ হলেন আমাদেরকে আবার সম্বর্ধনা দেওয়া হলো, সেই সময়
তাদের সরে থাকা। এরপরে যে ঘনিষ্ঠভাবে আমি তারপরে তো বিলেত চলে গেছি, বাদ পড়তে ইত্যাদি ঘনিষ্ঠ হয়ে যেটা খাওয়ার সুযোগ হলো, কাজ করবার সুযোগ হলো, সেটা হচ্ছে যখন এই ছয় দফা দাবি নিয়ে বঙ্গবন্ধু যখন আন্দোলন সংগ্রামে এই বাঙালিদের অর্থনৈতিক মুক্তির ক্ষেত্রে যেখানে তাজউদ্দিন এবং বঙ্গবন্ধুর যে মিলন ঘটলো সেটা হচ্ছে যে সমাজতান্ত্রিক কি অর্থনৈতিক উন্নয়নশীল অর্থনৈতিক এবং বাংলাদেশের এই স্বাধিকার অর্থনৈতিক এবং স্বাধিকার সেইখানে তাজউদ্দিন সাহেবকে বঙ্গবন্ধু বেছে নিয়েছিলেন এই ছয় দফার উপরে যে আন্দোলন সেইখান থেকে। এবং এইটা ঘটনা কি ঘটলো যখন উনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন এবং তাজউদ্দিন সাহেব ইয়ার সেক্রেটারি নির্বাচিত হলেন, এই যে দুটো মিলন ঘটলো, এই দুটো মিলন বাংলাদেশের রাজনীতিতে কোয়ালিটেটিভ চেঞ্জ নিয়ে আসলো। এর আগে যে রাজনীতি হচ্ছিল শিশুদের সাহেবের নেতৃত্বে সবাই বিশ্বাস করতো যে তিনি যখন আছেন যতদিন ততদিন পর্যন্ত পাকিস্তানের রাজনীতি একভাবে চলবে, কিন্তু ওনার মৃত্যুর পর আর কোনো সেই লিঙ্ক থাকলো না। দুটো লিঙ্ক ছিল পাকিস্তানের বলতো, একটা হচ্ছে পিআইএ আর আর একটা হচ্ছে হোসেন শেষ সরাতে। এবং তারপরে এই যখন বঙ্গবন্ধু এবং তাজউদ্দিন সাহেব তারা একত্রিত যখন কাজ করলেন তখন তাদের চিন্তাতে এই বিভিন্ন অধ্যায় যেগুলো আমি বললাম তার ভিতরে আমূল পরিবর্তন করেছে এবং তার বিজেপি পরিবর্তন করা হয়। যখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতল ষড়যন্ত্র মামলা হলো তখন আমরা নতুন আইনজীবী হিসেবে তরুণ আইনজীবী হিসেবে তার মামলাতে কাজ করছি এবং আমরা রিট করে সে মামলা চ্যালেঞ্জ করলাম, সেটা স্থায়ী করা না সুলতান উদ্দিন কামালের রিট মামলা করলাম, তাদের বিরুদ্ধে অত্যাচার হলো, এই সমস্ত খবরের কাগজে আসছে। সেই সময় আমি সেই সময় একটা ক্রাইসিস পাকিস্তানে ডেভেলপ করেছে যেটা আই বিরোধী আন্দোলন করে চাঙ্গা হয়ে গেছে, আই তখন একটা পলিটিক্যাল বৈঠক আছে। তখন বঙ্গবন্ধু বলেন যে এই গোলটেবিল বৈঠকে তো যাবে না, তো আমি ওনাকে ইয়েতে বললাম ওনার সাথে বিরুষ মেসেজে দেখা করে বললাম যে আমি আপনার সাথে আজকে কথা বলবো। তা বললাম যে দেখেন ছয় দফা যে আপনি একটা জাতীয় ইস্যু করেছিলেন সেটা লাহোরে যে এই কথাটা বলেছিলেন বলে এই গোলটেবিল এই আপনার এই এটা একটা বিরাট একটা জাতীয় আন্তর্জাতিক একটা অবস্থায় দ্রুত বেগে এটা সঞ্চালিত হয়েছিল ন্যাশনাল ইস্যু। তো আজকে আগরতলা ষড়যন্ত্র মামলাকে ন্যাশনাল ইস্যু করবার এটাই তো প্রকৃষ্ট সময়, যে কথাটি এখানে না বলে যে যাব না এটা আওয়ামী লীগের পক্ষে এই লাহোরে যে বলা যায় না, ইসলামাবাদে যে বলা যায় না, তাহলে হ্যাঁ তোমরা বলো, তাহলে আমরা তো কোনো অথরিটি না, আওয়ামী লীগের পক্ষ থেকে কাউকে দরকার আওয়ামী লীগে কে জানে। তখন উনি আমাকে বললেন আচ্ছা তাজউদ্দিন কিন্তু ও তো জেলে আছে, ওর বিরুদ্ধে তোর মামলা নাই, ওকে রিলিজ করা যায় না। তো আমি বললাম যে নিশ্চয়ই এটা খুব যৌক্তিক যৌক্তিক ব্যাপার যে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি পার্টি যেখানে জেলখানে বন্দি তখন এই দাবি তো করাই যায়। তো আমরা যে এখনো আজকে চলে যাবে ওই নবজাদ রাসুলের কান্ডেশ্বর আমি যেতে পারি, তো আমি গেলাম হোটেল থাকেন ওই ওখান থেকে তখন নেমে যাচ্ছে হোটেল থেকে, তাই বললাম যে আপনি যেখানে আমন্ত্রণ নিয়েছেন আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনই যেখানে জেলখানে তখন কি করে যান। তো উনি বলেন যে এক ঘন্টা পরে তাজউদ্দিন সাহেব বাড়িতে গিয়ে ওর সাথে দেখা করতে পারে। এই থেকে আমার তাজউদ্দিন সাহেবের সাথে কাজের ঘনিষ্ঠতা এবং এই ক্রাইসিস পয়েন্টস গুলো সবসময় কাজ করার একটা যোগসূত্র সৃষ্টি হয়। তো সেই সময় আমরা ওনাকে নিয়ে তাজউদ্দিন সাহেব আসলেন, ওখানে বঙ্গবন্ধুর কাছে গেলাম,
যেখানে তো সেখান থেকে এই আমাদের স্ট্র্যাটেজিটা ওয়ার্ক করা হলো। একদিকে গণ আন্দোলনটি হচ্ছে, আর আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামাবাদে যে যে কিভাবে ওখানে আইবের পতন অনিবার্য হয়ে যাচ্ছে এবং সেই সময় যে কোনো কিছু করতে পারে, এবং সেই জন্য আমরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত যে বঙ্গবন্ধুর জীবন সেখানে বিপন্ন হতে পারে, জহুরুল হক তিনি উঠে মারা গেছেন। সেই পরিস্থিতিতে হোল জিনিসটি স্কেয়ার করেছিলেন তাজুদ্দিন আহমদ সাহেব যে কিভাবে আমরা তাকে জেল থেকে বের করে আনতে পারি, অ্যাট দ্য সেম টাইম আমরা কোনো যাতে কম্প্রোমাইজ করতে না হয় এবং মামলা যাতে বিক্ষোভ হয়ে তুলে না হয়, এবং সেই কৌশল রচনায় সে কাজগুলো করবার এবং সেই লবি তৈরি করবার এবং মুক্তগুলো রাখার জন্য উনি সাপোর্ট করেছেন প্রচন্ডভাবে। এবং অনেক ডেলিকেট বিষয়ে আমাদের এখানে কাজ করতে হয়েছে, কিন্তু এই কাজের কৃতিত্ব তাজুদ্দিন সাহেবকে কিন্তু সে সময় উনি পাননি। যেমনটি কাজের কৃতিত্ব যে উনি স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধুর অবর্তমানে করেছিলেন, সেটাও যেমন বাইরে বরং পার্টিতে পার্টির ভেতরে একটা তাজুদ্দিন এর বিরুদ্ধে একটা সবসময় একটি কথা বলার চেষ্টা করে, এবং বঙ্গবন্ধু এবং তাজুদ্দিন সাহেবের যে ঐক্যচিন্তা ঐক্যকর্ম যে পথ এবং পন্থা রচনায় তাদের দুজনের যে একটা অভিন্ন চিন্তা ছিল, সেই অভিন্ন চিন্তাতে সবসময় একটি ভিন্নতা সৃষ্টি করবার জন্য চেষ্টা অপচেষ্টা যেটাই আমরা বলি সেটা কিন্তু বলা হচ্ছিল, এবং সেটা আমরা সবসময় লক্ষ্য করেছি, কিন্তু সেটা কখনোই এটা শক্তিশালী হতে পারেনি। এবং বঙ্গবন্ধুর বিশ্বাস তাজুদ্দিন আহমেদের উপরে সেরকমই অগাধ ছিল, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে যখন আমরা এই যে পয়লা তারিখ থেকে যে আমাদের অসহযোগ আন্দোলন মার্চে, সেই অসহযোগ আন্দোলনের সময় যে এবং এই অসহযোগ আন্দোলনের পূর্ব যখন মিস্টার ভুট্টো আসলেন আলোচনায়, তখন তার একটি খুব শক্তিশালী টিম নিয়ে আসলেন, এবং আহমদ রাজা বলে একজন ছিলেন, অলসো ব্যারিস্টার ইকোনমিস্ট ছিলেন তার দলে, ওরা যখন বেরিয়ে আসতেন ইয়ে থেকে, তো আমাকে আহমদ রাজা তারপরে আমার আরেক বন্ধু ছিল ব্যারিস্টার আসফার, হ্যাঁ এরা বললেন যে এই তাজুদ্দিন সাহেবের মতো জেল সেক্রেটারি যে পার্টি আছে সে পার্টি কোনো চিন্তা করার কারণ নাই, যদি ফয়েল অফার এক্সপ্লেনেশনটা এমন ভাবে দিয়েছেন যে তার উত্তরে তারা কিছু তেমন কিছু বলতে পারে। তো সেই সময় যখন এই নন কোঅপারেশন মুভমেন্টটা চলছে, তখন তাজুদ্দিন সাহেব ছিলেন আমাদের টাস্ক ফোর্সের দায়িত্বে, এবং আমার সুযোগ হয়েছিল ডক্টর কামাল হোসেন সাহেব এবং আমি আমরা এই টাস্ক ফোর্সের মেম্বার হিসেবে তার সাথে কাজ করবার, এবং সেই সিস্টেমেটিক ওয়েতে যে কাজ করবার যে বিষয়টি, যে একটা আমাদের দুটো অফিস চলত, একটা ছাত্রদের ওই আমাদের আব্দুর রাজ্জাক তোফায়েল আহমেদ তারা যেমন ছাত্র এবং যুবকদের এবং আমাদের ভলান্টিয়ার্স বাহিনী যারা এই অসহযোগ আন্দোলনের সময় লয়ালটা পরিস্থিতিতে নষ্ট হয় কাজ করতে নেপাল বলে ওখানে সেন্টার হয়েছিল, আর আমাদের 32 নম্বরের বাড়িতে এবং 24 ঘন্টা আমি ওখানে থাকতাম কাজ করতাম, এবং এই বিভিন্ন তাজুদ্দিন সাহেবের নেতৃত্বে যে সমস্ত মিটিংস গুলো হতো অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে এবং ফাইন্যান্সিয়াল ম্যাটার্স ইকোনমিক সিচুয়েশনস দেশের ইম্পোর্ট এক্সপোর্ট কি হবে, অতএব এই যে পয়লা তারিখ থেকেই অসহযোগ আন্দোলন যখন শুরু হলো তখন থেকেই অ্যাডমিনিস্ট্রেশনটা কি করে সহজে বঙ্গবন্ধুর কন্ট্রোলে চলে আসা যে বিন্যাস গঠন করা সেটাতে এই সম্পূর্ণ অ্যাডমিনিস্ট্রেশনটা কিন্তু 32 নম্বর থেকে চলত। সেজন্য আমরা বলি যে আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেটা রিফ্লেক্ট করেছে যে ইফেক্টিভ কন্ট্রোল অফ দি ডেনিশ পাকিস্তান, সেই ইফেক্টিভ কন্ট্রোলটা এটা বঙ্গবন্ধুর যে তারা এবং আমাদের ইলেক্টেড গভর্নমেন্ট সেটা করছে, এবং যে প্রশ্নটা তাজুদ্দিন সাহেব আমাকে করেছিলেন দিল্লিতে যাওয়ার পর যে আপনি গভর্নমেন্ট
put the park project at 6% into backing the government program. তার মানে যে গভর্নমেন্ট তো আমি আপনাকে নতুন করে করতে বলছি না বঙ্গবন্ধু তো গভর্নমেন্ট করে রেখে গেছে বঙ্গবন্ধু গভর্নমেন্ট কি হবে করে রেখে কারণ যদি আপনারা 1 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যে এই দেশ চালালেন কারা কারা দেশ চালিয়েছেন হাইকমান্ড কারা ছিল বঙ্গবন্ধু লিডার ছিল তারপরে আপনারা ভাইস প্রেসিডেন্ট ছিল 3 জন আর দুজন ছিলেন আপনার সেক্রেটারি একজন পূর্ব পাকিস্তান আমিরের সেক্রেটারি একজন পাকিস্তান আমিরের সেক্রেটারি আর এই তো 6 জন মিলে আপনারা হাইকমান্ড ছিলেন সেটি তো গভর্নমেন্ট বলে মনে করি এটা ডিফ্যাক্টো গভর্নমেন্ট এবং উনি খুব যুক্তিবাদী মানুষ ছিল তাদের জিজ্ঞেস করছেন খুব ক্রুশিয়াল কোশ্চেন যে কাকে নিয়ে গভর্নমেন্ট ফর্ম করবো তো সেইখানে আমি যদি তাকে ওই যুক্তিটা না দিতে পারতাম এবং এই যুক্তিটা তো পারফেক্ট যুক্তি হিসেবে উনি গ্রহণ করলেন যদি আর বলবেন যে তারা বেঁচে আছে মরে গেছে বলে যে আপনার নাম আমার নাম তো কাগজে উঠেছে যে আপনার মারা গেছে মোহন সাহেব মারা গেছে তো এই সমস্ত লোক তো মারা গেছে তো ওনাদের যে আমরা যখন বেঁচে আছি তারা বেশ থাকবে এবং যে জানে কমপ্লেন করার পর আমরা কিন্তু প্রথম ড্রাইভ লিভ থেকে সেই যেটা করেছি যে আমাদের নেতাদেরকে খুঁজে বের করার যে কাজটি অতএব এই প্রত্যেকটি স্টেপস আপনারা দেখবেন যে আমাদের এই যুদ্ধের সময় আপনি যে নিয়েছেন প্রত্যেকটি স্টেপস কিন্তু ওই যে আমরা এখানে যে সরকার গঠন করেছিলাম তারই কন্টিনিউশন হিসাবে আমাদের দেশ পরিচালনা করছেন তার কন্টিনিউশন হিসাবে কিন্তু আমাদের গভর্নমেন্ট সৃষ্টি হয়েছে শুধু তাই না উনি টোটাল অ্যাডমিনিস্ট্রেশন তা করে ফেললেন যে আমাদের জেনারেল কাউন্সিল যেগুলো অর্থাৎ বাংলাদেশের প্রত্যেক এমন কোনো জেলা নাই এমন কোনো মহকুমা নাই যেগুলো আমাদের উপরে অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে অতএব আমরা দেশের ভিতরে আছি বা বাইরে আছি এটা হচ্ছে ফিজিক্যাল কারণে কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন নেটওয়ার্ক হিসেবে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সারা বাংলাদেশে চলে গেছে অতএব জেনারেল কাউন্সিলের মাধ্যমে সেটা ওই অঞ্চলে যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভস তারা সেটাকে পরিচালনা করছে আর এই গভর্নমেন্ট এবং আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র যেটা আমার সম্মান করে হয়েছিল যে খসড়া তৈরি করবার এবং সেটা তুমি একবারে পড়েই বলেছিলেন যে ঠিক আছে কিছু বদলানোর দরকার নেই কারণ যে না তবু আমি একজন কোনো লয়ারকে দেখাই কারণ আমার এখানে জানাশোনা কোনো লোকজন নেই বিএসএফকে জিজ্ঞেস করলাম যে লোক আছে কেন এরকম আমি কার সাথে দেখা করতে পারি যে আমার এই জিনিসটা দেখে নিতে পারবে কোনো ইন্টারন্যাশনাল লতে উনি বললেন যে ওখানে সুব্রত রায় চৌধুরী বলে একজন ব্যারিস্টার ছিল আমাদের বড় যে খুবই বন্ধুত্ব ছিল তো সেই সুব্রত রায় চৌধুরীর কাছে গেলাম যে বললেন যে একটু দেখে দেন তো যে কমার্স আমি বললেন একটু বদলানো দরকার নেই পারফেক্ট এটা হলে গভর্নেন্স পলিটিক্যাল সিভিল রাইটস রিফ্লেক্টেড প্রপারলি রাইট টু ফর্ম দ্য গভর্নমেন্ট সেই ইফেক্টিভ কন্ট্রোলের ভিত্তিতে আমরা যখন গভর্নমেন্ট তৈরি করেছিলাম এবং আমাদের পার্লামেন্ট তা কাজ করছিল যে সেই পার্লামেন্টে যখন প্রশ্ন উঠেছিল যে তাজুদ্দিন আহমদ সাহেব যে সরকার গঠন করলেন এর যে প্রশ্ন উঠেছিল আমাদের যে আমরা এখানে রেভলিউশনারি কাউন্সিল করবো এখন তো বিপ্লব এখন যুদ্ধ করতে হবে যুবকেরা বলেছিল তো সেইখানে তাদের সে খুবই বিব্রত এবং সেই হাউসের সবাই আর্লি স্টেজ আমরা ডাবল মেলে থেকে ফিরেছি তখন আমার উঠে দাঁড়াতাম মাই মোস্ট ডিফিকাল্ট অ্যাডভোকেসি আমার জীবনের সবচেয়ে ডিফিকাল্ট অ্যাডভোকেসি সেদিন এবং সেইখানে আমি বলেছিলাম এই কথাটা যে যে বহু দেশেই এই স্বাধীনতার সংগ্রাম হয় কিন্তু খুব কম স্বাধীনতা সংগ্রামী সাকসেসফুল হয়েছে এবং আফ্রিকার বা অ্যাট্রাক্ট থেকে শুরু করে কাশ্মীরের যুদ্ধ থেকে শুরু করে টিবেটের রিফিউজিরা এখন এখানে রয়েছে সব কিছু সেগুলোরা এখনো যুদ্ধ করছে জঙ্গলে তো কোনোটারই কিন্তু সাকসেস স্টোরি নেই গেরিলা ওয়ারফেয়ার কিন্তু এই একটা সাকসেস স্টোরি আছে সেটা হচ্ছে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ আর দ্বিতীয় হচ্ছে আপনাদের মনে আছে আমি তাদেরকে
বললাম যে বঙ্গবন্ধুর কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে এলএফওর আন্ডারে আমরা যদি ইলেকশন করি, ইলেকশন যদি ক্ষমতা না পাই তাহলে কি হবে? তখন বঙ্গবন্ধু বলেছিলেন একটা কথা, আমাদেরকে ইয়াঙ্গার পিপুল যারা আমরা এগুলো প্রশ্ন করেছিলাম যে দেখ আমি চাই যে এই দেশের পক্ষে কথা বলবে কারা সেটা ডিসাইডেড হোক, তারপরে ক্ষমতায় যাবো কি না যাবো, দেবো কি না দেবো পরে দেখবো। অতএব উনি কিন্তু চেয়েছিলেন এই জিনিসটা, এবং ইজ এ ভেরি ওয়াইজ থিং যে এই দেশের পক্ষে লোকে কারা কথা বলবে এবং সেটা ডিসাইডেড হয়ে গেছে। এবং যেহেতু এই দেশের পক্ষে কথা বলার অধিকার আমাদের আছে, সেই জন্য এই দেশের এরকম ক্রাইসিসে আমাদের সরকার গঠন করবার অধিকার আমাদের রয়েছে, এবং সেই সরকার গঠন করেছি বলে আমরা এই যুদ্ধটাকে একটা লেজিটিমেট ওয়ার, লেজিটিমেট ওয়ার অফ রেজিস্ট্যান্স এটা আমরা তৈরি করতে পারবো, এবং সেটা তখন তারা মেনে বাধ্য হয়েছিল। আমি বলি যে যদি রেভলিউশনারি কাউন্সিল করেন তো পারো ভূঁইয়া দেশে তো পারোটা রেভলিউশনারি কাউন্সিল হবে, কোনটার সাথে এলিজেন্স দেবে? আর আমাদের সাথে এখন মিলিটারি থেকে লোকজন এসে গেছে, পুলিশ থেকে লোকজন থেকে সবাই এসে গেছে, তো তারা তো ডিসিডেন্টস হিসেবে ট্রিটেড হতে চায় না, তার একটা লিগাল ডকুমেন্টের কাছে তারা আনুগত্য দিতে চায়, মানে সেই লিগাল ডকুমেন্টটা আমাদের করবার সেই ঐতিহাসিক অবস্থানটা সৃষ্টি হয়েছে। এই ব্যক্তিত্বগুলো তাজউদ্দিন সাহেব যেভাবে নিখুঁতভাবে একটি রাষ্ট্র পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন সেইটা যখন ভারতের মাটিতে থাকো সরকার পরিচালনার ক্ষেত্রে সবগুলো সেটি তৈরি করেছে, এবং এর পরে কি ইস্যু কি কি সমস্যার সৃষ্টি হতে পারে সেই জন্য তিনি একটি পরিকল্পনা কমিশন গঠন করেছেন। ডক্টর আনিসুজ্জামান ছিলেন সেই পরিকল্পনা কমিশনের সদস্য ছিলেন, এবং ডক্টর স্যার কানসার অবশ্যই ভিতরে এটা শুধুমাত্র যুদ্ধ পরিকল্পনা নয়, দেশ স্বাধীন হওয়ার পরে কিভাবে আমরা বিভিন্ন অর্থনৈতিক সামাজিক এবং পুনর্গঠন রিকনস্ট্রাকশন এর কাজ করবে সমস্ত কিছু তিনি পরিকল্পনা কমিশন এই কাজ করবার সে দায়িত্ব দিয়েছিলেন এবং সেই কাজটা করেছিলেন। এবং আমাদের যে পরিকল্পনা ছিল তাজউদ্দিন সাহেবের সে পরিকল্পনার ক্ষেত্রে ছিল যে আমাদের যে যুদ্ধের পরও আমাদের যাদেরকে ট্রেনিং দিয়েছি এই ট্রেনিংটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং ক্যাম্পগুলো চলতে থাকবে, এবং তাদেরকে আমাদের তৈরি করতে হবে, তাদেরকে হাতের এডুকেশন লেখাপড়ার ব্যবস্থা থেকে শুরু করে তাদেরকে অ্যাডমিনিস্ট্রেশন সে নিয়ে আসা যায় কিভাবে, এবং তাদেরকে প্রবাসন করা যায় কিভাবে সমস্ত কিছু, এবং তার আসবার পর প্রথম যে মিটিং হয় সেই মিটিং এ এই প্রশ্নটা উঠেছিল যে এত টাকা পয়সা এটা ক্যাম্প চালাবার জন্য এবং কন্টিনিউ করবার জন্য সেই টাকা পয়সা দেওয়া যাবে কিনা, তার তিনি একটা উত্তর দিয়েছিলেন আমার মনে আছে সেই মিটিং এ আমার উপস্থিত থাকার সুযোগ ঘটেছিল। উনি বলেছিলেন যে আপনার যদি এটা এই টাকাটা আপনারা স্যাংশন না করতে পারেন তাহলে পরে কত টাকা ব্যাংক লুট হবে সেটা হিসাব করেন, সেই টাকা বলে যে তাহলে সেই টাকাটা যদি আপনারা এখানে দেন তাহলে আমরা আপনারা নতুন জাতি গঠন করতে পারবো, এই কি ডেঞ্জার আমাদের আসতে পারে এবং সেটা আমরা কি কি ভাবে আমরা এগুলো মোকাবেলা করবো, বিশেষ করে আর্মস কন্ট্রোলের বিষয়টা নিয়ে। এই দিক থেকে তার যে ভূমিকা এই গবেষণাটা হওয়া দরকার মুক্তিযুদ্ধের ক্ষেত্রে, তাজউদ্দিন সাহেবের যে যুদ্ধ চিন্তা তার যে রাষ্ট্র চিন্তা তার যে এই উন্নয়ন চিন্তা, এবং আমি মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি আমাদের জাতির জনক যার আহ্বানে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, এবং তার সবচেয়ে বড় যে সেপার সেলার ছিলেন উনি হচ্ছে তাজউদ্দিন আহমেদ, এবং আমরা আজকে দুজনকে হারিয়েছি, এবং আমাদের সেই জাতীয় চার নেতা তাদেরকে হারিয়েছি, এবং তারপরে যে শূন্যতা দেখা দিয়েছে এই শূন্যতা পূরণ করবার মানুষ হয়তো মানুষের অভাব বলেই হয়তো এখানে
নতুন প্রজন্মের কাছে প্রত্যাশা ইতিমধ্যে ব্যক্ত করেছেন এবং রিভিউমদের সেভাবেই এই নতুনদের নিয়ে রাজনৈতিক পাঠচক্র সৃষ্টি করেছে। আমি মনে করি যে বাংলাদেশের এই বঙ্গবন্ধু তাজউদ্দিন পাঠচক্র যে প্রয়োজনীয়তা, এটা বিশ্ববিদ্যালয়ের থেকে যদি এই পাঠচক্রের ভিত্তিতে এই যুদ্ধ সংঘর্ষ শান্তি বিষয়ক যে ডিপার্টমেন্ট হয়েছে সেটা যদি একটা উদ্যোগ গ্রহণ করা যায়, তাহলে আমি মনে করি যে আমাদের খুঁজে পেতে হবে আগামী দিনের যে সমস্যাগুলো আমরা মোকাবেলা বর্তমানে করছি তা থেকে মুক্তি পেয়ে আগামী দিনে বঙ্গবন্ধু এবং তাজউদ্দিনের যে স্বপ্ন ছিল একটা স্বাধীন দেশের রূপরেখায় আমরা কিরকম করে কি রাষ্ট্র সন্ত্রাসপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র যেখানে মানুষ তার অর্থনৈতিক অধিকার রাজনৈতিক অধিকার করতে পারবে, তার জন্য আমার মনে হয় এ ধরনের একটা রিসার্চের প্রয়োজন আছে। এবং আমার মনে হয় যে সিমি যদি এ ব্যাপারে এই পাঠচক্রটাকে বিশ্ববিদ্যালয়ের সাথে সংযুক্ত করে একটি রিসার্চ অরিয়েন্টেড কাজ করেন এবং যেটাকে ছড়িয়ে দেওয়া যায় আমাদের প্রজন্ম নতুন প্রজন্মের কাছে সার্থক হবে বলে মনে হয়।